প্রিয়, কখন আসবে তুই? আমি তোর উষ্মা বলছি, আমাকে মনে আছে? জানিস, আমি এখনো শাড়ি কিনে আনি তোর জন্য, নীল লাল গোলাপি রঙের বাহারি শাড়ি। তুই খুব আবদার করতিস বাচ্চাদের মতো, অনেকগুলো চকলেট কিনে আনি এখনো প্রতিদিন। তোর প্রিয় আবদারগুলোর পুরো একটা কুটির জুড়ে গেল ধুলো পড়ে, আর আর উষ্ট সিক্ত রুমালে আমি সেগুলো সাফ করে দিই। কখনো লুটিয়ে পড়ে হিম হয়ে যায়, কখনো ঘেপাটে, কখনো উন্মাদের মতো, আবার কখনো বিরল মনে বিষাদ যাপন করি। কোথায় তুই লক্ষ্মী আমার, কখন আসবি আমার নিলয়ে? তুই তুই খুব করে বলে গেছিলি, মনে আছে, যেন আমি সবুর করি। অনেকেই তোর শাড়ির ভাগি হতে চেয়েছে, জানিস আমি কি করেছি? তুই যেমনটা চেয়েছিলি, গভীর অরণ্যের এক কুটির সিদ্ধি নিয়েছে, একেবারে মধ্যযুগের নিয়তি। সবুর করছি রে, অনেক কষ্ট হচ্ছে, কখন আসবি তুই? শোনা, তো একা লাগছে, কি করব বল? এভাবে আর কয়দিন বালিশ জড়িয়ে রাখবো? অনেক শখ ছিল আমার, যেভাবে তুই বলতিস আমাদের কাছে স্বপ্নগুলো, জানিস এগুলো পূরণ করেছি। আসবি না তুই? সিরিয়া থেকে একটা বাচ্চা এনেছি তো, আমার সাথে এখন একটি বিড়াল থাকে, খরগোশ থাকে, আরও আছে ওই যে তুই পছন্দের বাঘ বাকুম, সব আছে। তাও জানিস দুষর আমার জীবন, কখন আসবি তুই? গ্রাম তোর অনেক প্রিয় ছিল, কত কি বলতিস, চানাচুর খাবো, পুকুরে গোসল করব, মাটির চুলায় উনুন দিব, শাপলা ফুল তুলব, জ্যোৎস্নায় ছাদে হাঁটব, আরো কত কি বলতিস তুই। কীভাবে ভুলি এই স্মৃতিগুলো বল, কীভাবে কীরূপে সহি এই সুদীর্ঘ বিরাম? কখন আসবি তুই বল, কখন আসবি আমার এই কুটিরে? খুব যত্নে তোকে লালন করেছি এই বুকে, তুচ্ছ করিনি কখনো একটি মুহূর্তেও। জানি তুই হেলা করিস নি, তুই আসবি, একটু পরে আমি তোকে খুঁজতে বের হব, ভুবনের সবার বুক ছিঁড়ে, সব কবর কুহরে জীবনকে আমি গভীর করেছি, নিষ্প্রভ আঁখি, আর হয়তো শক্তি নেই, আমি কি মরে যাব? আসবি না তুই?